ঘূর্ণিঝড়ের সময় যদি কোনো পাখি ঘরে ঢুকে পড়ে তাহলে তাদের আশ্রয় দিন, তাদেরকে জোর করে তাড়িয়ে দেবেন না, তারা আশ্রয়ের জন্যেতেই ঘরে ঢুকেছে। এবং আপনারা যদি কোথাও দেখেন কোনো পাখি বা কোনো পশু এই ঘূর্ণিঝড়ের প্রকোপে পড়ে ইনজিওর্ড হয়ে গেছে, তাহলে অবশ্যই বন দপ্তরকে খবর দিন। বন দপ্তর থেকে লোক এসে সেই পশু বা পাখির ব্যবস্থা নেবে অথবা চিকিৎসা করবে। ধন্যবাদ।